ঘরে কত জায়গা রয়েছে, কোথায় গিয়ে ঘুমিয়ে আছে দেখো তোমরা। রৌদ্রের মধ্যে ঘুমিয়ে আছে, হয়তো রোদ্দুরটা ভালো লাগছে ওর, গরম লাগলে উঠে যেত। ঘুমু ঘুমু করছো, ডিস্টার্ব করলাম? আচ্ছা ঘুমু ঘুমু করো করো, ভালো লাগছে রোদ্দুরটা, ভালো লাগছে? কথা বললে উঠে যাচ্ছে। রে বাবা, চলে গেলেন, উনার নিজের জায়গায় চলে গেলেন। খাটের পায়াটা হচ্ছে ওনার বালিশ, আর নিচটা হচ্ছে বিছানা, আর ব্যাগটা সবসময় থাকে ওনার সাথে, সাথী ওটা। ছেঁড়াছিঁড়ির জন্য নতুন ব্যাগ ছিঁড়ে বসে রয়েছে। কি বলবো আর, বাচ্চা মানুষ ভাবি, কি আর বলবো, যা পারে করুক, দুষ্টুমিগুলো না করলেও আবার ভালো লাগে না। চাদরটা আবার ওইখান থেকে, খাটের ওখান থেকে ঝুলে গেছে। ও মা, শোনে বাবা, তুমি ঘুমাও, রোদ্রে ঘুমায় না, হ্যাঁ রোদ্রে যেও না মা, তুমি এখানে ঘুমো ঘুমো করো, ঘুমাও তুমি।